ଆମ ନାଚ ଶୁଣି ବିଗତର ଯୁବକଙ୍କ ମନ ଭିତରେ ସନ୍ଦେହ ସୃଷ୍ଟି ହୋଇଯାଉଛି। ସନ୍ଦେହକୁ ତୁଟେଇବା ପାଇଁ ଜଣେ ମଳିମୁଣ୍ଡିଆ କବି ଛେଣ୍ଡିପଦା ମାଟିର ପୂଜସ୍ପଦ ସଂଯୋଗ ହେଲା ପଦଟିଏ ଦେଖିଲେ ପରିଚୟ ଦେବେ। ଯମୁନା କୂଳରେ ଭାନୁଜା କହିଲେ ରାଧା ରାଧା ଡାକ ଦେଉଛି। ତମେ ପରିଚୟ ପାଇଲ, ସିଧା ଅସୁବିଧା ଦେଖାଅ। ୟା ଭିତରେ କୌଣସି ଆଲବମ୍ ଗାଇବନି, ଖାଲି ବାବୁ ଶଙ୍କର ଶୁଣ। ରାଧା କହିଲେ ମୁଁ ଭାନୁଜାଙ୍କର ଯମୁନା କୂଳରେ ରାଧା ନିଜେ ଡାକୁଛନ୍ତି ଭାନୁଜା। ସିଧା କଥା କହିବା, ପଦେ ପଦେ କରି ଯିବା। ଆଜ୍ଞା ଏଲ ଏଲ ବି ପାସ କଲା ପରେ ଆଜ୍ଞା ଓକିଲାତି କରାଯାଏ। ଓକିଲାତିରେ ଓକିଲ କରି କରି ଓକିଲାତି କରା କରି ଆଜ୍ଞା ଜଜ୍ ହୁଅନ୍ତି, ବିଚାରପତି କୋର୍ଟର। ତେଣୁ କରି ଆଜି ମୋର ଶ୍ରଦ୍ଧେୟ ସାର ମୋର ନନା ଶ୍ରୀଯୁକ୍ତ ନିର୍ମଳ କୁମାର ମହୋଦୟ ବସୁଛନ୍ତି। ତେଣୁ କରି ଏ ଦଣ୍ଡ ଜଗତରେ ବିଚକ୍ଷଣ ଗାୟକ ଏ ସଖୀ ନାବିକଙ୍କୁ ସୁଦୃଢ଼ ଭାବରେ ଉପମା ଦେଇ ବୈଷ୍ଣ କରୁଥିବା ଲୋକ ସାର। ତେଣୁ କରି ଏ ଭିତରେ ଟିକେ ରସରସାତ୍ମକ ଯିବ, କବି ପରିଚୟ ଗୀତ ଆସିବ, ପଦେ ପଦେ ଗାହା ହେବ। ଆଜ୍ଞା ଦୀନକୃଷ୍ଣ ଦାସ ବହି ହେଲା ରସକୋଳ ଅନୁପ୍ରାସ କଣ କହିଲେ କହିଲା କମଳ ଲକ୍ଷ୍ମୀ କମଳା କଣ୍ଠେ ମୋର thank you।
ଯେତେବେଳେ କଂସର ମାତୃଭାବକୁ ଧରତ୍ରୀ ମାତା ସହି ନ ପାରି ବେଦବର ବ୍ରହ୍ମାଙ୍କୁ କହିଲା, ହେ ବେଦବର ବ୍ରହ୍ମା, ମୁଁ ଦୁରାଚାର କଂସର ଆଉ ମାତୃଭାବକୁ ସହ୍ୟ କରିପାରିବିନି, ତେଣୁ କରି ବେଦ ବ୍ରହ୍ମା କହିଲେ ମୁଁ କିଛି କରିପାରିବିନି, ଆମେ ଜଗନ୍ନାଥ ନାରାୟଣ ସ୍ୱାମୀଙ୍କ ପାଖକୁ ଯିବା। ନାରାୟଣ ସ୍ୱାମୀ ପାଖକୁ ଗଲେ ସ୍ୱାମୀ କହିଲେ, ତମେ ଚିନ୍ତା କରନି, ଧରିତ୍ରୀ ମାତା ବ୍ରହ୍ମାଙ୍କୁ କହିଲେ, ପ୍ରତିଶ୍ରୁତି ଦେଲେ, ତମେ ଚିନ୍ତା କରନି, ମୁଁ କଂସକୁ ଦମନ କରିବା ପାଇଁ ଦେବକୀ ଉଦରରେ ଜନ୍ମ ହେବି। ତେଣୁ କରି ଆଜ୍ଞା, ଏ କେଉଁ ଦପ୍ତରର କଥା କଥୋପକଥନକୁ ମୁଁ ଟିକେ ଜାଣିଲେ, ଶ୍ରବଣ କଲେ ମୋର ଆତ୍ମୀୟ ବୟସଟା ତରିଯିବ। ତେଣୁ କରି ଏ ବୃଦ୍ଧାବସ୍ଥା ମୋର ନିହାତି ତରିଯିବ। ଆଜ୍ଞା, ମାଟିର ମହାକବି ସାରଳା ଦାସ କହିଲେ ବାସ୍ତରୀ, ଆଉ ଏକ ବହିର ପ୍ରମାଣ ଅଛି ତେସ୍ତରୀ। ତେସ୍ତରୀ ଦ୍ୱାପର ଭିତରୁ ଏଇ ଭଗବାନ ଭଗବାନ ବେଦବର ବ୍ରହ୍ମା ଆଉ ନାରାୟଣ ଆଉ ଗାଭୀ ରୂପ ଧାରଣ କରିଥିବା ଧାରିତ୍ରୀ, ସେ ତାଙ୍କର କେଉଁ ଯୁଗରେ କେଉଁ କଥୋପକଥନ ହେଲେ, ସେ ଯୁଗର କଥୋପକଥନଟା ମୋତେ କହିଲେ ମୁଁ ତୁମକୁ ନିହାତି ପାର କରିବି। ଏ ମୋର ବାର୍ଦ୍ଧକ୍ୟ ଅବସ୍ଥା, ସେ କଥୋପକଥନ ଶୁଣିଲେ ନିହାତି ଆଜ୍ଞା ଆପଣଙ୍କ ପ୍ରାଣ ନାମର କଟିଯିବ। ଏ ସଖୀ, ଧୀବରପୁର କହିଲେ ଅନେକ ଦ୍ୱାପର ଯାଇଛି, କିନ୍ତୁ କେଉଁ ଦ୍ୱାପର ଯୁଗରେ କନୁଷ ଚାଣୁର ଗୋଷ୍ଠୀକ ଏମାନେ ସମସ୍ତଙ୍କୁ ପ୍ରଭୁ ସଂହାର କରିଥିଲେ, କଥା ଦେଇଥିଲେ ଧରିତ୍ରୀ ମାଙ୍କୁ ତୁମ ଉଚ୍ଛ୍ୱାସ କରିବେ, ଧରାରେ ପାପ ଉଚ୍ଛ୍ୱାସ କରିବେ, ସେ କଥା ଧୀବରପୁରକୁ ଭଲ ଭାବରେ ବୁଝାଇଲେ। ଆମ
সে দ্বাপর হল আদ্য দ্বাপর বা আদ্যতা দ্বাপর কাহিকি আজ্ঞা যে সময় বর্তমানে আমি বর্তমান সময় ছিড়া হয়েছি যে সময় যমুনার নাবকেড়ি করে প্রভু কৃষ্ণ রাধাঙ্কু রাধাঙ্ক রাধা সান্নিধ্য লাভ করা কৃষ্ণক চাহুচি কৃষ্ণক সান্নিধ্য লাভ করা যমুনা চাহুচি এবং ষোড়শহস্র তপনারী যে কি পূর্বরে তপ করে কপি হয়েছিলেন কপি হল পরে আজ্ঞা দ্বাপরে গপি হয়েছিলেন সে প্রভুঙ্কর সান্নিধ্য লাভ করছেন যোগে যোগে ভক্ত মানে প্রভুঙ্কর সান্নিধ্য লাভ করা পিতামাতার উপরে জন্ম হয়েছেন সে হচ্ছে আজ্ঞা আদ্যতা প্রযোগ। আরে বাবু আজ্ঞা মোর কহিবার কথা হল আজ্ঞা মু আজ্ঞা ওড়িয়া ডিকশনারি ভিতর গোটে পদ দিয়েছি আপনার নিহতি শ্রবণ কানরে পড়িথিব গুঞ্জরিত হইথিব আপ কি তো প্রাণ মোর উদ্ভব সেটা তরি যাব কোন শুনিলে নে কেউ দাঁতর কথক প্রথম তুমি হল আজ্ঞা দীনকৃষ্ণ ভাষা বিষয়ে ধরি না ইয়ে প্রশ্ন মাধ্যমে যাব অসুবিধা মাধ্যমে যাব দীনকৃষ্ণ কহিলে যে কঞ্ছর ভাতৃভাব সহি নাই ধরিত্রী বেদবর ব্রহ্মকে কহিলা তেণুক এ কথা প্রথম তাঁর কেউ যুগর কেউ সমস্যা হল যে তাঁর কথক কথন শুণিলে আউ কিছু তার গুরুত্ব শুণিলে মো আপতিত প্রাণ না চলি যাব আপতিত প্রাণ কাহকে কুহা যায় প্রথমে বুঝিলে যে সমাধান সূত্র পাইব আজ্ঞা যদি সে বিষয় লোক কহিলে তে আরম্ভ করছি কাহিকি এ সমস্যা উপজিলা সেইঠু আরম্ভ করিকি কি কথক কথন হলে এ ধীবর পশুর মুক্তি হব সে বিষয়ে কহিবি না না তাঁকর কথাটা আছে যে অনেক হ্যালো যুগ কু যুগ এই মতে পরমানন্দ এ জগতে কেতে যুগ গলানি কেতে ত্রেতয়া কেতে দ্বাপর কেতে কলি কেতে সত্য কেতে অনন্ত যুগ যাইছে কিন্তু কেউ দ্বাপরে কৃষ্ণ প্রতিশ্রুতি দেলে যে মু দ্বাপর যুগরে বা সে যুগরে জন্মগ্রহণ করিবি দেবকি কোলরে বড়িবি গোপপুরে গোপী মানব সহিত রাসত্রে এবং মথুরাকু আসিলে কংসকু নিহত করিবি নির্ধারিত হব নিহাতি মু আত্মসন্তোষ লাভ করিবি সে আপতিত প্রাণটা কোন সমস্ত আপতিত প্রাণরে গঠিত হচ্ছে কাহিকি না আজ্ঞা
କାମସର କାହାକୁ ଛାଡ଼ିବେ। ତେଣୁ କରି ଏ ଆପତ୍ତିକ ପ୍ରାଣ ଶୁଣିବା ପାଇଁ ମୁକ୍ତି ହେବା ପାଇଁ ଆପତ୍ତିକ ପ୍ରାଣ ନାମର ଆଉ ଅତଳ ବ୍ୟସ୍ତଳ ହବନି। ତୁମ ଗୁପ୍ତ କଥାକୁ ଶୁଣିଲେ ମୁଁ ଥୟ ହେଲା ପରେ ପାର ହେବି। ତେଣୁ କରି ଆପତ୍ତିକ ପ୍ରାଣ କାମସର ମୋତେ ଆଜି ବନ୍ଧନ କରୁଛି। କାହିଁକି ଜଗନ୍ନାଥ ଦାସ ନାହିଁରେ ବାପ ଭୁଲ କହିଲି, ବଳରାମ ଦାସ ବହି ହେଲା ବ୍ରହ୍ମାଣ୍ଡ ଭୂଗୋଳ କହିଲା, ପୁତ୍ର ନିବେଶୀ ପତ୍ନୀ ପାଶେ ଅଥବା ଚଳିବ ସନ୍ନ୍ୟାସେ। ଉତ୍ତମ ଯୋଗଟା କଣ ନା ଆଜ୍ଞା, 10,000 ବର୍ଷରେ ଥରେ ପୂର୍ଣ୍ଣବସୁ ନକ୍ଷତ୍ର ଯୋଗ ହେଇଛି, ପୂର୍ଣ୍ଣବସୁ ଜଗତ ରହିଛି। ମୋ ଯୋଗ ସୂତ୍ରରେ ଦୈତି ଶାସ୍ତ୍ରର ପରାମର୍ଶ ଅନୁସାରେ ସମୟ କାଳ ଦିବା ସମୟ ନିର୍ଘୁଣ୍ଟମ ବାର ସବୁ କିଛି ମୋର ଠିକ୍ ହେଇସାରିଛି। ତେଣୁ କରି ମୁଁ ଗଲେ ମୋ ଜିନିଷ ଡାଉନଲୋଡ କରିବି, ଡାଉନଲୋଡ କଲେ ଆଜ୍ଞା ପ୍ରଡକ୍ଟ ହବ। ତେଣୁ କରି ଏ ସମୟଟା ତମେ ପଳାଓ, କାରଣ ମୋର ଆଜ୍ଞା ପୂର୍ବ ଯୋଗକୁ ମୁଁ ଆଜ୍ଞା ଦେଖିବି ହଉ ନାହିଁ। ତେଣୁ କରି ଏ ସମୟଟା ମୁଁ ତମକୁ ମନା କରୁଛି, ଏ ସମୟ ମୋର ଗଡିଯିବ। କେତେ ପୁଣ୍ୟରେ କେତେ ହିସାବ ବଳରେ ମୁଁ ଗଣନା ମାଧ୍ୟମରେ ଆଜି ପାଇଛି ଯେ ପୂର୍ଣ୍ଣବସୁ ନକ୍ଷତ୍ର ଆଜି ଯୋଗ ହେଉଛି। ତେଣୁକରି ମୁଁ ଆଜି କରିପାରିବି ନାହିଁ ପାର। ତେବେ ଧୀବରପ୍ରିୟଙ୍କର କାମନା ଜାଗ୍ରତ ହେଉଛି, ପୁଣି ଲୋଭ ଆସୁଛି। ଯେହେତୁ ଅନେକ ବର୍ଷ ପରେ ବା 10,000 ବର୍ଷ ପରେ ଏ ଶୁଭ ନକ୍ଷତ୍ର ଆସିଅଛି, ତେଣୁ ସ୍ତ୍ରୀ ସହିତ ସଙ୍ଗମ କରିଲେ ପୁତ୍ର ଜାତ କଲେ କଳେ ତାଙ୍କର ପିତୃ ପରିଶୋଧ କରିବେ, ସେଇଥିପାଇଁ ମନା କରୁଛନ୍ତି ନାହିଁ। ଏ କାମନାଟା ହେଉଛି ଆଜ୍ଞା ଅନେକ ଦୁଃଖଦାୟକ। ଏ ସଂସାର ଭିତରେ ଯଦି କାମନା ମନୋଭାବ ରଖି କୌଣସି କର୍ମ କରିବା ତେବେ ଆଜ୍ଞା କୌଣସି ପ୍ରକାର ସିଦ୍ଧି ହେବ ନାହିଁ। ମୁଁ କହୁଛି ଆଜ୍ଞା, ଏ କାମନା ହେଉଛି ଅନେକ ଦୁଃଖ। ଏ ଧନ ଯତ୍ନ ରନ ଧନ ଜନ ରତ୍ନ ଇ ଆଜ୍ଞା ଦୁଃଖଦାୟକ। ଆପଣମାନଙ୍କର ଅଭିରାମ ପରମହଂସ ଅଭିରାମ ରଚନା ବୋଲି କୁହନ୍ତି।
সংগ্রাম করবে নিশ্চিত ভাবে অতি বড় জগন্নাথ দাস কিন্ত স্ত্রী সংগ্রাম ঋতিকালে স্ত্রী সংগ্রাম ঋতু মতে কেবল পুত্র জন্ম অর্থে কিন্তু আপনার দেখত আজ্ঞা দশ হাজার বর্ষ পরে এই অভিজিৎ নক্ষত্র বা এ নক্ষত্রে যদি নারী এবং পুরুষ ব্রহ্মরদর সংঘর্ষ হুয়ে বা মিশ্রণ হুয়ে এক জগজন্মা পুরুষ জন্ম হেবে যেপরি ব্যাস জন্ম হয়েছিল হলে আজ্ঞা কিছু দিন তলে আমার ভারত ভূখণ্ড ভূমিরে প্রভু রামচন্দ্রকর প্রাণ প্রতিষ্ঠা হল হলে এই অভিজিৎ নক্ষত্র আসিছিল মাত্র আগে কিছু সময় বা কিছু সেকেন্ড বা কিছু মিনিট আসিছিল তেমন হে ধীবর পুয় তুমি যে আশা রাখিছ না এই আশা অনেক দেব সে বিষয়ে কহবি হলে তুম অঙ্গর যে পুত্র জন্ম দেব সে কোণ এ সংসার লাভ দেব না সে পাপ মু কহুনি বাইয়া বাবা বাইয়া গীতার কিন্তু কে জন্ম দিয়ে শ্বশুর কি লাভ করবে পুঁ কুলে কি পুত্র আমার পুয়টিয়ে জন্ম হলে মো পিতৃপুরুষের দোষ কটিব বা ঋণ কটিব হলে হে ধীবর ভাই আর গোটিয়ে কথা মনে রাখ কিছু পুত্র পৌত্র জাত কলে সংসার মঙ্গল করিবে বলে চিন্তা করছেন পিতৃপুরুষের ঋণ পরিশোধ করবে চিন্তা করছেন কিন্তু আজ্ঞা এ অভিজিৎ নক্ষত্রটা অতি খুব কম সময় পাই এ নদী খণ্ডির ঘরকু যাওয়ার সময় এ নক্ষত্র সরি দিব তবে যাই কি লাভ বড় বাবু পার করে দিও মুগুণ রাধা দেবী আমার হীরা পরমহংস তাঁক রচনাবলীরে বি গোটে লেখিছেন মানে কাম বারটা কো ভাইয়া কন্ট্রোল করি হব মায়া মোহ সংসার পড়া তেমন অভিরাম
যদি প্রভঞ্জন মন পবন ইয়াকে আমি স্থির করে দেবা আমার যে ইন্দ্রিয় গুড়া অছে সে আগে আমার আয়ত্ত জাগ্রত হব না এ মায়া সংসার আমি পারি হয়ে যাওয়া বিনা পৌত্র বিনা পুত্রে দেখ তার গোটে আবশ্যক কথাটা হল তার গোটে আবশ্যক পড়ছি যে ইয়ে হল ক্ষেত্র নাবিক হল সে কে সি হচ্ছে জন ক্ষেত্রজ্ঞ সে তা ক্ষেতটা ছাড়ি আইছে ঘর তেমন এই সময় বীজ গোপন কলে মহাশয় টিকি পদ ভুল পড়ুল টিকি অনুমান করি পুণ্য করব পুণ্য কালে নিষেধ ন করব বেড়ে স্ত্রী স্ত্রী রজবতী কালে তেণু গোটে ক্ষেত্র দরকার ইয়ে হবে ক্ষেত্রজ্ঞ ঠিক সময় যদি বীজ বপন করা যায় তাহলে এই অভিজিত নক্ষত্র বা পুনর্বসন ক্ষেত্রে তার গোটে উত্তম সন্তান লাভ হলে তা পিতৃপুরুষঙ্কর সার্থকতা হব তার যে প্রাণটা কহুতলা আপত প্রাণটা মুখ্য হয়ে তেণু তুমি সখী মানে যে কাষ্ট পাষাণ খগ মুর্গ সাধু সঙ্গমে মুখ্য যোগ না নাই তেণু গোটে ক্ষেত্রটা প্রথমে তাকে তৈরি তুই এত বাট নিয়ে যাবু জমি বাড়িতে সেটি হল ধরা এইটা আমি ক্ষেত্রে দৌছু তুই এইটা বুঝ বপন কর তোর পুণ্যাত্মা পুয়ে জন্ম হব তেণু এ ক্ষেত্রটা তৈরি করা দায়িত্ব লা তোমার সমস্তে কর্মপত্র কিন্তু আপনার চিন্তাধারা অনুসারে আমি ক্ষেত্র তৈরি করবো কিন্তু আজ্ঞা সে ধীবরপুর আমি হলু গপর কই আমার কর্তব্য হল মথুরা হাটক যাওয়া শরীর ধীরে ধীরে ক্ষেত্রটা তৈরি করে তুমি তাকে দেলে সে এত বাট যা পড়বে না এই দেবী যোগফোন কলে পুয় জন্ম হব সঙ্গে সঙ্গে চারি পাঁচ চড়ি যা আমি তরু ধীরে ধীরে চেক করে পাওয়ারে যে আমার পুনর্বসু বা অভিজিত ক্ষেত্রটা আজ্ঞা কেতে সময় পড়িছিল যোগ এটা স্বতন্ত্র লেখা আছে বর্তমান আমার যোগ লা এই সময় ২২ তারিখ দিন আমার রাম মন্দির প্রতিষ্ঠা হল সে যোগ লা যেত সত্যবতী এবং পরাশরঙ্কর প্রীতি লা পরাশর জন মুনি সে এত বড় গোটে ছোট ঝিও তাকে প্রীতি করা কোণ সম্ভব লা তাঁর দোষাব তেমনি সে চিন্তাধারা কলে যে এই সময় যদি বীজ বপন করুন সে নারী গর্ভরে জাত করায় সন্তান এ পুত্রটা গোটে দীর্ঘ জন্ম হব যদ্বারা ব্যাসদেব জন্মগ্রহণ করে না না তেমন প্রথমে তাঁর লক্ষ্যটা লা সে যেতে কথা কিন্তু মূল কথাটা হল তাঁর গোটে ক্ষেত দরকার লা সে ক্ষেত্র হয়ে বীজ বপন করবে ঠিক সময় সে ক্ষেত্রটা তৈরি করার অমর লা মাধ্যম হো উভয় বিশ্রাম করতু আশা।